হকজানা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ইউনিয়নের জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর একটি মন্দির। আসলে যেখানে আমি বৃষ্টির কারণে আটকে গেছি, মানে আশপাশ কোনো বাড়িঘর নেই যে হয়তো আশ্রয় নেব। দেখতে পাচ্ছেন জঙ্গল চতুর্দিকে। এই যে মন্দিরের বারান্দা থেকে আমি দৃশ্যটা ধারণ করেছি। যে পাশে দেখতে পাচ্ছেন মূর্তি তৈরি করে, এগুলো দিয়ে ওই যে আপনার খড়কুটো দিয়ে তৈরি করে রেখেছে। এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, পাশে একটা পুকুর। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে মন্দিরের বারান্দায় এই যে মন্দিরের ভিতরের দৃশ্য দেখেন। এই যে মন্দিরের ভিতরে রয়েছে অনেকগুলা মূর্তি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছোট ছোট মূর্তি বানিয়ে রেখেছে, তারা পূজা করে এখানে হিন্দুরা। তো প্রতি বছর পহেলা বৈশাখে এখানে মেলা হয়। পহেলা বৈশাখে আমরা ছোটোবেলা থেকে দেখে আসতেছি। ওই যে দূরে রয়েছে গ্রাম দেখা যায়, তবে প্রায় বৃষ্টি শেষের দিকে। তো অলরেডি প্রায় বৃষ্টি ছেড়ে যাচ্ছে। আমি এখন এখান থেকে বিদায় নেব। তো বন্ধুরা, দেখলেন এই যে পাশে রয়েছে খড়ের পালা, দূরে জঙ্গল দেখতে পাচ্ছেন, সাইডে পুকুর, এবং এই যে দেখেন মূর্তি তৈরি করে এগুলো দিয়ে। আসলে আশপাশ কোনো বাড়ি নেই, খুবই একটা নির্জন স্থান। আসলে ভর দুপুর বেলা মানে একটু ভয় ভয় লাগতেছে, যেহেতু কেউ নেই আশপাশ। সামনে যে একটা বড় একটা বট গাছ, পাশে রয়েছে তাল গাছ। এখানে পূজা হয় বট গাছের গোড়ায় এই মন্দিরে। যাই হোক, বৃষ্টি ছেড়ে গেল। দেখেন ছোট ছোট বাচ্চারা খেলাধুলার জন্য ফুটবল নিয়ে আসতেছে। তো বন্ধুরা, ঠিক আছে, আজকে এ পর্যন্তই, এতটুকুই। সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।